পাখির রাজা বলে ডাকা হয় তাকে। এরা আকারে বড় এবং শক্তিশালী শিকারী পাখি, যারা তাদের পরবর্তী শিকারের সন্ধানে আকাশে গর্বের সাথে উড়ে বেড়ায়। ঈগলের আত্মপ্রকাশ সম্ভবত ৩৬ মিলিয়ন বছর পূর্বে হয়েছিল। প্রাচীন মেসোপটেমিয়া থেকে এখন পর্যন্ত অনেক মানব সংস্কৃতিতে ঈগল শক্তির একটি সাধারণ প্রতীক হিসাবে কাজ করছে। কিছু প্রজাতির ঈগলের নখের চাপ একজন মানুষের চেয়ে 10 গুণ বেশি শক্তিশালী। এদের চোখের আকার মানুষের চোখের সমান। ঈগল তাদের নিজের শরীরের ওজনের 4 গুণ পর্যন্ত বহন করতে পারে। পৃথিবীতে প্রায় 7 প্রজাতির ঈগল বসবাস করে। তাদের মাঝ থেকে সবথেকে বড় ঈগলগুলো নিয়েই আজকের ভিডিও। Woodpecker. ফিলিপিন ঈগল। ফিলিপিন ঈগলের ডানা 6.5 ফুট পর্যন্ত হয়ে থাকে। 17.5 পাউন্ড বা প্রায় 8 কেজি ওজনের এই বিপন্ন ঈগলটিকে মানকি ঈগলও বলা হয়। এই ঈগল ফিলিপিনের জাতীয় পাখি। তারা বানর, বাদুড়, সিভেট, উড়ন্ত কাঠবিড়ালি, সাপ, টিকটিকি এবং অন্যান্য পাখি খেয়ে থাকে। এই ঈগলের বেশিরভাগই মিন্ডানাওতে বসবাস করে। হার্পি ঈগল। হার্পি ঈগল পানামার জাতীয় পাখি। যদিও আপনি দক্ষিণ মেক্সিকো থেকে উত্তর আর্জেন্টিনা পর্যন্ত হার্পি ঈগল দেখতে পাবেন, তবে সবচেয়ে বেশি দেখা যায় পানামার ড্যারিয়েন অঞ্চলে। 6.5 ফুট ডানার বিস্তার এবং 11 পাউন্ড বা প্রায় 5 কেজি ওজনের এই ঈগলটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাখিদের মধ্যে অন্যতম। মধ্য এবং দক্ষিণ আমেরিকার নিম্নাঞ্চলীয় বনে বসবাসকারী পাখির জন্য বিশাল এই ডানার বিস্তার অস্বাভাবিক। এই ঈগল উঁচু গাছের মগডালে বাসা বানিয়ে থাকে। ভেরো ঈগল। এই ঈগলের ওজন 9 পাউন্ড বা 4 কেজির বেশি হয়ে থাকে। দক্ষিণ এবং পূর্ব আফ্রিকার পাহাড় এবং পর্বতমালার উপর দিয়ে এই পাখির উড়ে যাওয়ার দৃশ্য সত্যি অসাধারণ। 7.5 ফুট ডানা পাখিটিকে সহজেই চিহ্নিত করে যখন এরা আকাশে উড়ে বেড়ায়। এর খাদ্য তালিকায় সবথেকে বেশি রয়েছে রক হাইর্যাক্স। এই ঈগল কপি নামক আফ্রিকার ছোট্ট পাহাড়ের শুষ্ক ও পাথুরে পরিবেশে বাস করে। ওয়েজ টেইলড ঈগল। এই পাখিটির বিভিন্ন নাম রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ওয়েজ টেইলড, বাঞ্জিল এবং ঈগল হক। 12 পাউন্ড বা 5.5 কেজির পাখিটির রয়েছে 7.5 ফুট ডানা। এই ঈগল অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শিকারী পাখি। খরগোশ এদের প্রিয় খাবার। মাঝে মাঝে এরা খরগোশকে জীবন্তই গিলে ফেলে। গোল্ডেন ঈগল। প্রায় 14 পাউন্ড বা 6.5 কেজির সোনালী ঈগল উত্তর আমেরিকার বৃহত্তম পাখি। যদিও পাখিটির ভূখণ্ড ওই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মেক্সিকোর জাতীয় পাখি। এই ঈগলটির 7.5 ফুট ডানা রয়েছে। এটি সবচেয়ে শক্তিশালী পাখিদের মধ্যে একটি, কারণ এটি তাদের নখ দিয়ে জীবন্ত কয়োটিকে উড়িয়ে নিয়ে যেতে পারে। হোয়াইট টেইলড ঈগল। এই ঈগলের ডানা প্রায় 8 ফুট।
এবং ওজন 11 পাউন্ড বা প্রায় 5 কেজি। এটি ইউরোপের বৃহত্তম ঈগল। পাখিটিকে ইউরোপ, রাশিয়া এবং উত্তর জাপানে দেখা যায়। বিপন্ন হিসেবে বিবেচিত এই পাখিটি একটি অসাধারণ প্রত্যাবর্তন করেছে। ঈগলটি সুযোগ সন্ধানী পাখিদের মধ্যে অন্যতম এবং অন্যান্য পাখির খাবার চুরি করতে এরা দ্বিধা করে না। তবে মাছ হচ্ছে পাখিটির পছন্দের খাদ্য। আমেরিকান বাল্ড ঈগল 17 পাউন্ড বা প্রায় 8 কেজি ওজনের সাদা মাথা এবং বাদামি শরীর আমেরিকান বাল্ড ঈগলকে বিশ্বের সবচেয়ে স্বীকৃত পাখিদের মধ্যে একটি করে তোলে। এটি আমেরিকার জাতীয় পাখি। 8 ফুটেরও বেশি বড় ডানার কারণে এই পাখিটি বাতাসে উড়ে যাওয়ার সময় সহজেই চোখে পড়ে। যদিও তারা প্রয়োজনে শিকার করতে পারে, তবে রাস্তার দুর্ঘটনায় এবং অন্যের দ্বারা নিহত প্রাণীর মাংস তাদের বেশি পছন্দ। স্টেলার্স সি ঈগল বেশিরভাগ সামুদ্রিক ঈগলের রয়েছে প্রায় 8.5 ফুট ডানা এবং তাদের ওজন প্রায় 20 পাউন্ড বা 9 কেজির উপরে। এরা জাপানের গ্রীষ্মকালীন অতিথি, সেখানে তাদের বলা হয় ওওয়াশি। এই পাখিটি শুধুমাত্র ওখটস্ক সাগর এবং পূর্ব রাশিয়ার বেরিং সাগরের তীরবর্তী অঞ্চলে বংশবৃদ্ধি করে। স্যামন মাছ ব্যাপক পাওয়া যায় এমন এলাকায় বসবাস করতে পছন্দ করে এরা। এই ঈগলগুলো কাঁকড়া, শামুক, স্কুইড, হাঁস, সামুদ্রিক পাখি, ছোট প্রাণী এবং পচা মাংস খেয়ে থাকে। এবং মার্শাল ঈগল মার্শাল ঈগল সাব-সাহারান আফ্রিকার বাসিন্দা। শুধুমাত্র 8.5 ফুট ডানার বিস্তারই নয়, এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাখিগুলোর মধ্যে একটি। এই 14 পাউন্ড বা 6.5 কেজির পাখিটি একজন প্রাপ্তবয়স্ক মানুষকে পা দিয়ে ছিটকে ফেলে দিতে পারে। বর্তমানে জীবিত সবচেয়ে বড় ঈগল এরা। এই ঈগলের খাদ্য পরিবর্তিত হতে থাকে। আকারের কারণে এদের প্রায়শই খেতে হয়। এরা মূলত গিনি ফাউল, বাজার্ড এবং হাঁস মুরগির মতো পাখি খেয়ে থাকে। তবে অন্যান্য অঞ্চলে এর খাদ্য তালিকায় রয়েছে স্তন্যপায়ী প্রাণী যেমন হাইরাক্স এবং ছোট অ্যান্টিলোপ। এই পাখিরা প্রায় সবসময় এমন জায়গায় বাসা তৈরি করে যেখান থেকে তারা সরাসরি ঝাঁপিয়ে পড়তে পারবে। মার্শাল ঈগলের 2টি বাসা থাকা অস্বাভাবিক কিছু নয়। আপনি বিশ্বের যেখানেই থাকুন না কেন, প্রকৃতিতে বেরিয়ে আসুন এবং এক্সপ্লোর করা শুরু করুন। উপরের দিকে তাকিয়ে দেখুন, হয়তো আপনি এই বড় ঈগলগুলির মধ্যে একটিকে দেখে ফেলতে পারেন। 19 এবং 20 শতক পর্যন্ত এই পাখিগুলি বন্য অঞ্চলে কয়েকটি নজিরবিহীন হুমকির সম্মুখীন হয়েছে, কিন্তু অতিরিক্ত শিকার, বাসস্থানের ক্ষতি এবং কীটনাশক ব্যবহারের সম্মিলিত প্রভাব অনেক প্রজাতিকে বিলুপ্তির পথে নিয়ে গিয়েছে। যে অঞ্চলে শিকার এবং কীটনাশক ব্যবহার করা কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়, সেখানে ঈগলের সংখ্যা দ্রুত পুনরুদ্ধার করা হচ্ছে।